হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটি গাড়ি নিয়ে হাজির হলাম, সেকেন্ড হ্যান্ড। আমার সামনে আপনারা একটি অ্যাপাচি RTR 160 মানে 160 সিসি একটি বাইক দেখতে পাচ্ছেন। এই বাইকটি একদম ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা এই বাইকটি খুব কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বাইকটি আপনাদের সামনে আমি সব দিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বাইকটি কালারটা একদম চকচকা, একদম ফ্রেশ। আপনারা দেখতে পাচ্ছেন এখন গাড়ির সামনের সাইডটা, এই গাড়ির সাইডটি একদম ফ্রেশ, কোনোখানে দাগ নেই। চাকার টায়ারের সাইডটা একদম ফ্রেশ। হাইড্রোলিক, ডাবল হাইড্রোলিক। উইন্সের দিকটা সামান্য একটু ঘষা, কিন্তু একটা প্রবলেম নেই। ট্যাঙ্কির সাইডটা মোটামুটি অনেক ফ্রেশ দেখতে পাচ্ছেন। পিছনের চাকার সাইডটা একদম ফ্রেশ, কোনো স্পট নেই। এত কম দামের গাড়ি আর কোথাও পাবেন না, আমাদের কাছে পাবেন। পিছনের সাইডটা টাঙ্গাইলের নাম্বার, টাঙ্গাইলের লাইন করা, ডিজিটাল প্লেট দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন। গাড়ির সাউন্ডটা আপনাদের আমি দেখাচ্ছি।